এই দুশ্চিন্তা বা অতিরিক্ত চিন্তা এগুলোকে বলা হয় অ্যাংজাইটি। এবং এই অ্যাংজাইটির সমস্যা আজকাল কিন্তু খুব বেশি পরিমাণে আমরা আমাদের রেগুলার প্র্যাকটিসে দেখতে পাচ্ছি। তাকে বলা হচ্ছে জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডার। কিরকম বিষয়টা? আমাদের একা থাকতে ভালো লাগছে, আবার যখন আমরা একা থাকছি দুনিয়ার চিন্তা ভাবনা, যত রকমের বদ চিন্তা মাথায় আসার সব আসতে থাকছে, প্রচুর ওভার থিঙ্ক করছি, ঘুম খুব একটা ভালো হচ্ছে না, খিদায় খুব একটা অরুচি দেখা দিচ্ছে, মুখে অরুচি, খিদে পাচ্ছে কিন্তু খেতে গেলে খুব একটা ভালো লাগছে না, হাসছি সবার সাথে বটে কিন্তু হাসিটা খুব একটা মন থেকে আসছে না। তো এরকম সমস্যা যদি হয় আমরা একটু নিজেদের গণ্ডির বাইরে বেরিয়ে এসে যে কোনো মনোবিদের সাহায্য নেব, কারণ এগুলো থেকে পরবর্তী সময় ইরিটেবল বাওয়েল সিনড্রোম, অ্যাকিউট প্যানিক অ্যাটাক, হার্টের সমস্যা এগুলো হতে পারে। তাই অতিরিক্ত চিন্তা ভাবনা না করে আমাদের মূল বিষয়টায় কনসেন্ট্রেট করতে হবে যে আমরা ভালো থাকবো,